রবি ঠাকুরের প্রতি আমার শ্রদ্ধার্ঘ। কাদম্বরীর শেষ চিঠি। আজকাল স্বপ্নের মধ্যে রোজ তুমি আসো, এক অপার্থিব মুগ্ধতা ভরানো চোখে এক দৃষ্টে চেয়ে থাকো যখন। তোমার চোখ জুড়ে কি প্রবল ঐশ্বর্যের শক্তির টের পেতাম আমি। আমার একলা ঘরে জমাট বাঁধা মন খারাপের মাঝে তুমি ছিলে এক মুঠো বসন্ত বাতাস, নির্জন ব্যাকুলতার। মনে আছে তোমার সেদিনের সেই সব কথা? আমার অপূর্ণ কামনাগুলো নতুন আলোতে প্রকাশ করবে বলে যখন তুমি সামনে এসে দাঁড়াতে, তোমার স্পর্শে সজীব করবে বলে যখন রোজ কবিতা শোনাতে এক এক করে, আমি প্রাণবন্ত আকাশ পেতাম তোমার চোখে। তোমার কবিতা রামধনু রং মেখে আমার চোখের সামনে সেজে উঠত শূন্য অবয়বে। আমার সাহিত্যপ্রীতিতেও মুগ্ধ হতে তুমি। সাহিত্য চর্চায় যখন বিহারীবাবু আমার প্রশংসায় পঞ্চমুখ হতেন, তুমি ঈর্ষান্বিত হতে। আমি জানি সত্যি কি ভালোই না বেসেছিলে আমাকে। তাই তো জীবন থেকে তোমার ছোঁয়া উপড়ে ফেলার সাধ বা সাধ্য কোনোটাই হয়নি আমার। মনে পড়ে সেই বৃষ্টি ভেজা রাতের কথা, যেদিন প্রথম চুম্বন এঁকেছিলে তুমি আমার কপালে। তোমার উষ্ণ আলিঙ্গন আমার অসুচি প্রেমে আগুন জ্বালিয়েছিল রাত্রি শিশির নির্জনতায়। সব মনে আছে আমার। মনে আছে তোমার দেওয়া সেই সোনালি মোড়কে মোড়া প্রথম উপহারের কথা। মনে আছে তোমার প্রিয় সেই গানটার কথাও, ওই যে ভালোবেসে সখী নিভৃতে যতনে আমার নামটি লিখো তোমার মনের মন্দিরে। তাই তো জীবনের পাতায় আর কোনো নাম লিখতে পারিনি আমি কোনো দিন। কিছুই ভুলিনি আমি ঠাকুরপো, শুরু থেকে শেষ, শেষ থেকে শুরু, সব সব মনে আছে আমার। নিঝুম সময়ের হাজার কৌতূহলের হাজার অন্যমনস্কতার সঙ্গী ছিলে যে তুমি। আমার জীবনের উথাল পাথাল করা স্পন্দনের সর্বক্ষণের সাক্ষীও ছিলে তুমি। জানি সব ভুলে গেছো, সব ভুলে গেছো তুমি। সেদিন বড্ড অভিমান হয়েছিল জানো। তাই তো তোমাকে মুক্তি দিলাম, মুক্তি দিলাম আমার থেকে। জানি তোমার এই নতুন বৌঠান তোমার প্রেমের কলঙ্কিত এক অধ্যায় হয়েই থেকে যাবে জীবন ইতিহাসের পাতায়। আসলে সেও যে বড্ড অভিমানী। ইতি তোমার নতুন বৌঠান কাদম্বরী।